এই যে রঘু, সারাদিন বসে বসে কি হাঁপ ছাড়বে? ধান কাটনি, বাকি জমিতে চাষ করনি, এবার কি খেয়ে বাঁচবে? আমি আর কি করবো বলো শ্যামলী? আরে কালকের গরুটাও পালালো, হালটাও ভাঙলো, আর শোনা যাচ্ছে বটতলার মাঠে নাকি ভূত দেখা যাচ্ছে। ভূতের ভয় দেখিয়ে কাজে ফাঁকি দেবে না রঘু। ছন্দগু, গতকাল আমি দেখেছি, নিজের চোখে দেখেছি ভূতকে। বটতলার মাঠে ভূত উল্টা হয়ে ঝুলে আছে। আরে তুই ভূত দেখেছিস? আরে তোর চোখে চশমা লাগবে। আরে ধোপারা জামা কাপড় টানিয়ে রাখছিল, তুই তাকেই ভূত ভেবেছিস। না না, ভূত আছে ওখানে, মানুষ গেলে না অজ্ঞান হয়ে ফেরে। ঠিক আছে, আজ রাতেই আমি যাব। ভূত থাকলে তাকে ধরবো, না থাকলে গুজব চিরদিনের মতো বন্ধ করব। ভূত আমার পুত, পেতনি আমার ঝি, রাম লক্ষণ বুকে আছে, ভয়টা আমার কি? তবু কেমন মনে একটা ভয় ভয় ভাব লাগছে। আমার জায়গায় এসেছে কে? এত সাহস কার? আমি হচ্ছে চাষি, রঘু চাষি। আপনার জমিটা চাষ করবো বলে এসেছি। আমি 200 বছরের পুরনো ভূত, ফকির চাঁদ। আমি এই মাঠের রাজা। আমার অনুমতি ছাড়া চাষ করলে তো প্রাণ যাবে। ঠিক আছে, তুমি রাজা, আমি প্রজা। রাজাকে প্রথমে সেলাম করে তারপর কাজে নামবো, কেমন? শোন, আমি ভয়ঙ্কর। আমি রাত্রেবেলা লোকের ঘাড়ে চেপে বসি। আমি কুকুরের গলায় কথা বলাই। আমি গরুর লেজে আগুন লাগাই। বাহ, তাহলে ভালো। এই কাল আমার গরু পালিয়েছে, এই কালকের আমার গরুকে ধরে আনতো, খুঁজে নিয়ে চলে যা, কোথায় আছে। গরু ধরতে হবে? আরে আমি তো হাত নাই। হাত নেই, পা নেই, কাজ নেই, তুই ভূত না বস ফকির? শোন রঘু, আমি আসলে দুষ্টু ভূত নয়। ঋণ না শোধ করে মারা গেছি, তাই আমার শান্তি নাই। তাহলে ঋণ শোধ করে দিলেই তুই মুক্তি পাবি, তাই না? কিন্তু টাকা তো নাই। ঠিক আছে, তুই লোককে ভয় দেখানোর বদলে আমার জমিতে চাষ করবি, আমি তোর ঋণ শোধ করে দেব। পরের দিন সকালে রঘু, ফকিরচাঁদ ও গোপাল মাঠে ধান কাটে। লঘু, উমা, ভূত চাষ করে। 200 বছর মানুষকে ভয় দেখিয়ে যা আয় হয়নি, তা অর্ধেকই একদিনের আয় এখন। দেখলি, কাজই আসল ধর্ম। পঞ্চায়েত সভা বসেছে, সবাই উপস্থিত। হে রঘু, তুই কি সত্যি ভূতের সাথে চাষ করিস? হ্যাঁ, এই যে আমার বন্ধু ফকিরচাঁদ। ভূত হঠাৎ অদৃশ্য হয়ে আবার আবির্ভূত হয়। সবাই ভয় পেয়ে চেঁচিয়ে ওঠে, ভয় পেও না, আমি এখন ভালো ভূত। এখন আমি চাষি ভূত। তাহলে তোরা সবাই মিলে ফসলের ভাগ করিস। রঘু ভাই, আমি আর কাউকে ভয় দেখাবো না। তুই আমার সেরা বন্ধু ফকিরচাঁদ। যদি হোমওয়ার্কও ভূতের হাতে করিয়ে নিতাম তাহলে আরও বেশি ভালো হতো।